এয়ার ফ্রায়ারে মাছের কোনো রেসিপি করলে শেয়ার করতে বলেছিলেন, আজকে পমফ্রেট তান্দুরি ফ্রাই করব। কারণে বাটিতে কিছু মশলা মিক্স করে নিচ্ছি। এখানে 3 চামচ আদা রসুন বাটা নিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, আর দিচ্ছি তান্দুরি মশলা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি 1 চামচ বেসন, দিচ্ছি হাফ চামচ মতো সর্ষের তেল। এবারে মশলাটাকে ভালো মতো মিক্স করে মাছের গায়ে এপিট ওপিট করে হাত দিয়ে মাখিয়ে নেব। মাছটা ম্যারিনেট করা হয়ে গেছে, এবার এটা 10 মিনিটের জন্য রেখে দেবো। তারপরে এয়ার ফ্রায়ারে দিয়ে টেম্পারেচারটা সেট করে 10 মিনিটের জন্য কুক হতে দিয়ে দিলাম। 10 মিনিট পরে বার করে আবারও ফ্লিপ করে উল্টো পিঠটা 10 মিনিটের জন্যই দিয়ে দিচ্ছি। এখানে টেম্পারেচারটা 180 আর 10 মিনিটের জন্য রেখেছি। আমি হাই 200 রাখি না, তো এখানে দু পিঠটাই ভালো মতো কুক হয়ে গেছে। এবারে উপর থেকে একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দিচ্ছি। যে কোনো তান্দুরিতে একটু লেবুর রস দিলে বেশি ভালো লাগে খেতে। মাছটা দারুণ কুকড হয়েছিল, রসুনের ফ্লেভার আর মশলা ফ্লেভারে বেশ ভালো লাগছিল খেতে।